আজকের ব্লগটা আমি কিছুদিন আগেই শ্যুট করা আছিল, বাট আপলোড করা হয়েছে না কিছু একটা কারণে, এডিটের সমস্যাতে। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন হয়েছে বিকাল 4টা আর আমরা বাড়ির সবাই মিলে আজকে আগরতলা রেল স্টেশনে কই যাইতাছি অবশ্যই দেখতে থাকো সবটা ব্লগ। কই যেতেছো তুমি? কোথায় ফোন সাবরুম নিজুই জানে না, নিজের মন আছে শুধু এদিক দিয়া। আর তুমি কই যেতেছো? বিলুনিয়া? না না, উদয়পুর। না না, উদয়পুর উদয়পুর উদয়পুর। আর তুমি তুমি আচ্ছা, তুমি তুমি না না, উদয়পুর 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 উদয়পুর। ব্লগটা শুরু আর থাম্বনেল দেখা তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমরা কই যাইতেছি। হ্যাঁ, আমরা যাইতেছি আজকে উদয়পুর মাতাবাড়ি মারে দর্শন করার জন্য। তো মার কাছে যাওয়ার আগে নাকি কোনো প্ল্যান প্রোগ্রাম কিছু কইরা যাওয়া যায় না, এটা আমরা সবাই জানি যারা ত্রিপুরাতে আসি এবং যারা ত্রিপুরার বাইরে আছে এবং যারা মানে অন্য দেশ থেকে দেখতেছি। সবাই তোমরা জানো মার কাছে কইয়া কিছু যাওয়ান জানা। তো আজকে আমরা একদম আনপ্ল্যান্ডভাবেই বেরিয়ে গেছি গা, কোনো প্ল্যান নাই আমরা এখন ট্রেনে উঠে গেছি গা। বিকাল 4টার ট্রেনে উঠলাম, যেটা বিলুনিয়া হইয়া সাবরুম যায়, ওই ট্রেনটাতে উঠলাম। তো এটা উদয়পুরে আমরা নাইমা যামুগা। এখন ট্রেনে উঠা বয়ে গেছি গা আমরা সবাই মিললা। আর ট্রেনে সিটও পেয়ে গেছি লাকিলি। আর এদিকে পবন খাওয়া নিয়ে ব্যস্ত, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, বাট পবনের কাছে এতবার খাওয়া খুঁজলাম আমি, একবারের লেখা পাইলাম না। তো এটা আমি ভ্লগের মধ্যে লেখা শ্যুট করে রাখছি যাতে পবন এটা দেখতে পারে কি করলো সে। তো ট্রেনের ভিতর থেকে আমরা বাইরের দিকে তাকাইলে যে ত্রিপুরার একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, এটা মানে অতুলনীয়, যেটা কোয়া যাইতে পারে। তো এখন আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম গা উদয়পুর। 5টা 10 বাজে, 5টা 10 প্রায় বাজে। তো একটু 5 মিনিটের মতো একটু লেটটা ছিল। এই যে আমরা উদয়পুর স্টেশন, না এটা আমি আগেও আমার অন্য ব্লগে দেখাইছি। তখন তো রাত্রেবেলা সৌন্দর্যটা সেভাবে দেখাইতে পারতেছে না। আর আমরা একটু তাড়াও আছে, কারণ আজকে আমরা সবাই মিললা মনে মনে একটা ইচ্ছা ছিল যে এতটার সময় যেহেতু যাইতাছি, মানে সন্ধ্যা 4টায়, একটাই উদ্দেশ্য আসলো মনে মনে অনেক দিন ধরেই, যে আমরা মার আরতিটা দেখো। মার আরতি দেখার লেগে আমরা অনেক দিনের এটা ইচ্ছা ছিল। মা টানছে, তার লেগে আজকে ইচ্ছাটা পূরণ হয়েছে। মা না টানলে ইচ্ছা কোনোদিনও পূরণ হওয়া সম্ভব না। আমরা আজকে যারা যারা আইছি, মা কাকিমণি তারা 2জন, কাকু ভাই বোন অনিন্দ সবাই নিয়ে আমরা সবসময় চাটা খাইতে বলে আমরা সবার একটাই মূল গল্প আসলো, একদিন মার আরতি দেখতে যাবো, সন্ধ্যা আরতি দেখতে যাবো। আর আমার ছোটো কাকারও খুব ইচ্ছা ছিল আমরা সবাই নিয়ে চাইতো যে মার আরতিটা বলে খুব সুন্দর হয়, কাকু আগে দেখছিল। তো এখন মার মন্দিরে আরতি শুরু হয়েছে না, 6টার থেকে মার আরতি শুরু হয়। তো এখন একটু নীরব আছে। আর ওই দিনকে আমরা কোনো উইকেন্ড আসছিল না, মানে রবিবার আসছিল বোধহয়, হ্যাঁ উইকেন্ডে আসছিল, রবিবার আসছিল, কিন্তু সন্ধ্যার সময় এত একটা ভিড় আসছিল না। আস্তে আস্তে দেখবে ভিড় অনেক হয়ে যাবে গা। এখন মায়ের দর্শন করতে গেলাম। চলো আমার এই ব্লগের মাধ্যমে তোমরাও মার দর্শন করে নাও। জয় মা ত্রিপুরেশ্বরী। মার এই রূপটা দেখার লেগে যে কত দিন অপেক্ষা করে থাকি, মানে আমি ব্লগটা এডিট করার সময় আমার জাস্ট চোখ মানে জলে বইরে উঠতেছে মার এই রূপ দেখার লেগে। সামনাসামনি গিয়া খুবই ভালো লাগে আমার এদিকে, মানে কোনো একটা বড় অকেশন হোক আর ছোটো অকেশন হোক, এই জায়গাটা তাইতে আমার ভীষণ ভাল লাগে। আর এখন তো মাতাবাড়ি কাজ চলছে, তার লিগা সবটা মন্দিরে ঘোরার মতো এখন জায়গাটা অনেকটাই কম। আস্তে আস্তে মন্দিরটা সুন্দরভাবে হোক, তারপরে আবার যাবো মানে নতুন মন্দিরটা নিয়ে সেরা ঘুরে টুরে দেখতে, এটা একটা মানে ইচ্ছা আছে। এখন মারে আরতি করে শুরু করব। তো আমরাও মোম ধূপকাঠি জ্বালাইয়া মার মন্দিরের দিকে যাবো আরতি দেখার লেগে। সঙ্গে থাকো, দেখতে থাকো সবটা ব্লগ। আশা করি তোমরা সবাই আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। এখন আরতি প্রায় শেষের দিকে। তো আমি ভাবলাম সবটা মন্দির যতটুকুই আমরা যাইতে পারি এখন অ্যালাও আছে, তোমরা একটু ঘুরাইয়া দেখাই যে আমরা যখন আইছিলাম তখন ভিড় একদমই আসিল না কইতে গেলে।
আর এখন দেখো কত ভিড়, সবাই শুনছি যে আরতিরা দেখার লেগা নাকি অনেক তপস্যা করে আয়ে দিকে। যারা যারা আরতি দেখছো তারা তো জানো যে দিকের আরতিটা কতটুক সুন্দর। আর যারা যারা এখন আইসো না তারা অবশ্যই আইতে পারো, সন্ধ্যার সময় 4টার সময় ট্রেন আছে, একটু ট্রেনের সূচিটা সুন্দরভাবে দেখা যাই না তোমরা আয় পড়তে পারো যে কোন কোন দিনে ট্রেনটা পাওয়া যাইব। মার আরতি জাস্ট শেষ হইলো আর আমরা সবাই মিলে ফটো তুলতে আসছিলাম। তো সেই মুহূর্তে দেখা হইলো এই দিদি আর দাদার সাথে। তোমরা সবাই জানো আগরতলার একজন ভালো ব্লগার, কাপড়ের ব্লগ, তো তার সাথে দেখা হইলো। তারা ব্যাঙ্গালোরে থাকে, ব্যাঙ্গালোর থেকে আইছিল, তারাও যাইবগা, তার লিগে মার দর্শন করতে আইছিল আর আমরা দেখা হয়ে গেছে গা। তো তারপরে আমরা প্রায় ঘড়িতে বাজতেছিল 7:10-15, আমরা মার দিঘিতে আইলাম। মার দিঘির এই জায়গাটা দর্শন কইরা তারপরে আমরা এখন বাড়ি যাওয়ার পালা করলাম আস্তে আস্তে। এদিকে পান খাওয়ার ব্রেক চলছে এখানে। পানের ব্রেক হইছে। আমার নতুন আংটি, পবনের নতুন আংটি, জামাইয়ের আংটি। পান খাওয়া হলো, মা গু আ। চলো পান খাওয়া শেষ, এখন যাই আস্তে আস্তে। আমরা সবাই লাইন ধরে বসে আছি ট্রেনের অপেক্ষাতে। সবাই ট্রেনের অপেক্ষাতে বসে রয়েছি, সবাই আগরতলার যাত্রী। কিন্তু কোন সময় ট্রেন আইব, এখন বাজে 8:31, 7:30 আসছিল ট্রেনের টাইম। আমরা 8টায় বইরা অপেক্ষায় আছি, দেখি কোন সময় আয় ট্রেন, তারপর যাম। 8:30-এর দিকে আবার একটা ট্রেন আয়ে যেটা আগরতলার উদ্দেশ্যে। তো ওই ট্রেনটাতে আমরা উঠে গেছি, আমরা একটু সময় আগেই হাতে নিয়ে বাইরে গেছিলাম গা, যাতে ট্রেন আমরা যাতে মিস না হয়। তো আমরা এখন ফাইনালি আগরতলা স্টেশনে ঢুকে গেছি। আর অল্প একটা সময়ের মধ্যে সুন্দরভাবে আমরা সুন্দর সুন্দর মুহূর্তরা খুব সুন্দর করে আনন্দ করে কাটাইলাম। তোমরা অবশ্যই ব্লগটা দেখে বুঝতে পারছো, কেমন লাগলো অবশ্যই জানাও। এখন আমরা স্টেশন থেকে বাইরমু, আর আমরা স্কুটি নিয়ে আইছিলাম দুইজনে, আর কাকু তো আইছিল, কাকু গাড়ি নিয়ে। তো কাকু গাড়ি আনতে গেছে গা, আর আমরা পোদ্দারবাবু এখন স্কুটি আনতে যাইব গা। তোমরা যারা এরকমভাবে আইতে যাও, যার যার স্কুটি বাইক আছে, তারা স্টেশনে পার্কিং করে রাইখা বা গাড়ি রাইখা আরামসে অল্প সময়ের মধ্যে ট্রেন জার্নি একটা সুন্দর মুহূর্ত এনজয় করতে করতে যাইতে পারো মার মন্দিরে। আর আশা করি সবাই যাও, আমার তো খুব ভালো লাগে গাড়ির থেকে এভাবে। তো চলো আজকের ব্লগটির দিকে শেষ করতেছি, যদি কিছু ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করে দিও।